কলেজ শেষে চিরচেনা মোড়টাতে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, রিক্সার অপেক্ষা। আমার জীবনটা এই অপেক্ষা দিয়েই পূর্ণ। ডাকা ভোর থেকে ঝিঝিরাকা নিঠুর রাত পর্যন্ত চলে কেবল অপেক্ষা। মোটা প্রেমে চশমাটা ঠেলে দিয়ে গায়ের সুতি শাড়ির কুচকে যাওয়া আঁচলটা ঠিক করতে করতে আটকে গেল চোখ। ঘোলা চোখে দেখতে পেলাম তাকে। অনেক বছর আগের ধুকপুক মন নিয়ে লজ্জামাখা চোখে কম্পিত ঠোঁটে বলা আমার সে। মুহূর্তেই থেমে থাকা হৃৎপিণ্ডটা কেঁপে উঠল তুমুল গতিতে। পাশ থেকে কেউ একজন বলল, আসসালামু আলাইকুম ম্যাম, রিক্সা খুঁজছেন? মোড় থেকে এনে দিই? ঘোর লাগা চোখে পাশে তাকিয়ে বললাম, না বাবা, লাগবে না, তুমি যাও। ছেলেটি মাথা নিচু করে চলে যেতেই আবারও নজর ফেরালাম আমি। ওই তো মানুষটা, যৌবনের কাঁচা চুলে পাকন ধরেছে আজ। অসম্ভব সুন্দর চোখ দুটো ঢেকে আছে ভারী চশমায়, গায়ে হালকা রঙের পাঞ্জাবি। সেই সুঠাম দেহ আজ ঘামে সিক্ত। এখনো কত জৌলুস তার চেহারায়, অথচ আমি ভেঙে গুড়িয়ে যাওয়া পরিণীতা। ঝাপসা চোখটা সরিয়ে নিয়ে এদিক ওদিক তাকালাম। রিক্সাটা পাচ্ছি না কেন আজ? আঁচলের কোনা পেঁচিয়ে আবারও আর চোখে তাকালাম। 15 বছর আগে ফেলে আসা কিশোরী মনটা আবারও এমন চঞ্চল হয়ে উঠল কেন? কি চাই সে? আবারও তাকাতেই চমকে উঠলাম আমি। এমা, সে তো এদিকেই আসছে। আমাকে কি দেখে ফেলেছে? এত বছর পরও আমার চেহারাটা কি মনে আছে তার? আমার অস্থিরতা বাড়িয়ে দিয়ে আমার পাশে দাঁড়িয়ে বলে উঠল সে, আরে তে না, এত বছর পর? আমি তাকালাম, বুকে ঝড়টাকে ঢেকে হাসি মুখে বললাম, হ্যাঁ আমি তে। এত বছর পরও চিনে গেছো দেখছি। তো কেমন আছো? আছি বেশ। তোমার কি খবর? এখানে কেন? আমিও আছি, এই কলেজেই আছি। তুমি এখানে বাজার করতে এসেছিলে নাকি? হ্যাঁ, আজ তো শনিবার, অফিস ছুটি, তাই বাজারে ব্যাগ নিয়ে ছুটতে হলো। এই শহরেই থাকো? আগে তো কখনো দেখিনি। আমি হাসলাম। দাঁড়িয়ে থাকার শেষ শক্তিটুকুও কি লোপ পাচ্ছে আমার? এই বয়সে এসে কিশোরীদের মতো এই ছটফটানি কি মানায় আমায়? তার কথাগুলো আজও আগের মতোই উচ্ছল, প্রাণবন্ত। গুটিয়ে রাখা পাঞ্জাবির হাতায় কপালের ঘাম মুছে চশমাটা ঠেলে দিয়ে বলল, এই এলাকায় থাকোতে? আমার বাসাটা খানিক দূরেই। আজ না হয় আমার বাসায় চলো। দুপুরের খাবারটা আমার ঘরে খেলে কি খুব দোষ হবে? শুকিয়ে যাওয়া গলায় শুকনো ঢোক গিলে বললাম, অন্য কোনো দিন খাবো। আয়োজন ছাড়া কি দাওয়াত হয়? তোমার বউকে বলো আয়োজনের পসরা সাজাতে, আমিও না হয় আয়োজন করেই আসবো। সে হাসলো। তার সেই বাঁকা দাঁত আগের মতোই ঝলকে উঠল। টোল পড়া হাসিতে মাতাল করে বলল, তা বেশ, সাথে তোমার বরকেও এনো, আয়োজন করেই খাওয়াবো না হয়। আমি হাসলাম। সে বলল, রিক্সা নেবে? চলো হাঁটি। আমি মাথা নাড়ালাম। পাশাপাশি হাঁটছি দুজন। 35 বছরে পা রেখেও বুকের উত্তাল সমুদ্রটা আজও নবীন। শহরে সেই চিরচেনা পার্ক, বন্ধুদের আড্ডামহল আর হিজল ফুলের চাদরে ঢাকা রাস্তাটা আজও ঠিক আগের মতোই। বর্ষার দুপুরে মেঘের ঘন ঘটা, হঠাৎই শুরু হওয়া আকাশের অঝোর কান্না। বৃষ্টি থেকে বাঁচতে হাতের ব্যাগটা মাথায় ঠেকিয়ে দৌড়ে গাছের নিচে আশ্রয় নিতে পা বাড়াতে আটকে গেল হাত। থেমে গেলাম আমি, চমকে তাকালাম। সে বলল, আজ বৃষ্টিতে ভিজবে না তে? হিজল ফুল আর বৃষ্টির গন্ধে মাখামাখি হবে না? আগে তো খুব চাইতে। তুমি তো চাইতে না জাঙ্কুক, কখনোই চাইতে না। আজ চাইছি, অনেক বছর ধরে চাইছি, কিন্তু বৃষ্টিটা পাওয়া হয়ে উঠছে না। আমি হাসলাম। আকাশের দিকে মুখ করে চোখ দুটো বুজে নিয়ে বললাম, তোমার বউ বুঝি ভীষণ মিষ্টি জাঙ্কুক? মনে আছে কলেজে থাকতে বলতে, আমার বউ হবে আস্ত এক সরসী। সেখানে থাকবে মুগ্ধতা, মাদকতা, সে থাকবে অনন্য অপরূপা। তাকে দেখলেই জুড়িয়ে যাবে বুক। জাঙ্কুকের বউ কি যেমন তেমন হবে নাকি রে? স্পেশাল হবে, অনেক স্পেশাল। জাঙ্কুক হাসলো। বৃষ্টি ভেজা মুখ আর ঝাপসা হয়ে যাওয়া চশমায় এতটা মনোমুগ্ধকর কেন লাগছে তাকে? কেন? কিশোরী প্রেমটা যে আবারও উতলে উঠছে, কান্না পাচ্ছে, ভীষণ কান্না। তোমার চুলগুলো তো আগের মতোই আছে তে, একটুও বদলায়নি বয়স। খোপাটা কি খুলবে তে? আগে যখন বৃষ্টি হতো কলেজ ক্যান্টিনে বসে লম্বা চুলগুলো খুলে দিয়ে শাড়ির আঁচল গুটিয়ে বেরিয়ে যেতে মাঠে। তুমি বলতে তে
তুই এমন পাবদা মাছের মতো হা করে ভিজছিস কেন রে? কাজল ছড়িয়ে কেমন পেতনি পেতনি লাগছে তোকে। যা এক কাপ চা এনে দে আমায়, কেমন শীত শীত লাগছে। উফ। জাংকুক গলা ছেড়ে হাসলো, সেই হাসিতে আগেরই ঝংকার, আগেরই মাধুর্যতা। আমায় তো কানে তনয়া বলে খুব খেপাতে জাংকুক। আজ তোমার চোখেই চশমা, তবে চশমায় বেশ মানিয়েছে তোমায়। বুড়ো হয়ে যাচ্ছি তে, আজকাল কানা হতে বেশ ইচ্ছে করে আমার। কানা তনয়? আমি হাসলাম। ইটে বাঁধানো বেঞ্চে বসে পা দুলাতে দুলাতে বললাম, হঠাৎ কানা তনয় হওয়ার শখ? আচ্ছা, এখানে আর আসনি তুমি? জিমিন, সুগা, লিসা, ইউনো সবাইকে নিয়ে আর বসনি? 15 বছর হয়ে গেল দেখি না ওদের। জাংকুক আমার পাশে বসলো, আকাশের দিকে তাকিয়ে বলল, হঠাৎ কেন হারিয়ে গেলে তে? ঠাঁই পাইনি তাই। আমি ফিরে দিয়েছিলাম বলে? আমি হাসলাম। কিশোরী মনের আক্ষেপ সইতে না পেরেই যে হারিয়েছিলাম কিভাবে বলি আমি তাকে। কাঁপা কাঁপা বুকে ভালোবাসি কথাটা বলার পর তার ফিরিয়ে দেওয়াটা যে সহ্য হয়নি। কি করে বলি আমি তাকে? অন্যের বরকে কি এসব বলা সাজে? যে ধৈর্যটা আমি 15 বছর আগেই পাইনি, আজ সে ধৈর্যটা কোথায় পাবো আমি? তোমার বউকে কালো গোলাপে সাজিয়েছিলে জাংকুক? কত শত প্ল্যান করতে তখন মনে আছে? সুগা আর জিমিনের কি উৎসাহটাই না ছিল তাতে। দল বেঁধে বউ সাজানোর কি রোমাঞ্চকর প্ল্যানিংই না চলতো এই বর্ষায়, এই পার্কে, এই বেঞ্চ দুটিতেই। শেষ পর্যন্ত সাজিয়েছিল জাংকুক? জাংকুক হালকা গলায় বলল, না। আমি অবাক হয়ে বললাম, কেন? তার কালো গোলাপ পছন্দ নয়তে, বৃষ্টি ভেজা কদম পছন্দ। লাল টকটকে হিজল ফুলে সে মুগ্ধ। আমি তাকে কদম ফুলে সাজাতে চাইতে, তাই তো ব্যাগ পুরে কদম ফুল কিনেছি দেখো। আমি তাকালাম, ব্যাগের মাঝে একগুচ্ছ কদম উকি দিয়ে চলেছে নিঃসংকোচে। কলেজে পড়ার সময় জাংকুককে কদম ফুল পেরে দেওয়ার জন্য কত জ্বালাতনি না করতাম আমি। তখন ও নাক সিটকাতো, বলতো, কদম কোনো ফুল না কিরে, বেহুদা ঢং না করে যা তো এখান থেকে। আজ সেই জাংকুকের হাতে একগুচ্ছ কদম ফুল, ভাবা যায়? জাংকুক দীর্ঘশ্বাস ফেলে বলল, চুলগুলো খুলবে তে? আমি স্থির দৃষ্টিতে তাকালাম, তারপর কি ভেবে খুলে দিলাম চুলগুলো। সাথে সাথেই পিঠ ঢেকে গেল একরাশি কালো চুলে। জাংকুক বলল, বিয়ে করনি কেন তে? আমি চমকে উঠলাম, তার ঠোঁটে রহস্যময় হাসি। হাতে রাখা কদমের গুচ্ছে চোখ বুলাচ্ছে সে। আমাকে চুপ থাকতে দেখে বলল, 15টা বছর ধরে কদম ফুল হাতে অপেক্ষা করছি তে। বর্ষায় হারিয়ে আবারও বর্ষায় ফিরে আসতে এতগুলো বছর লেগে গেল তোমার? আমি নির্বাক তাকিয়ে আছি। বৃষ্টির পানির সাথে চোখের জলটাও মিশে হারিয়ে যাচ্ছে অজানায়। তার চোখে খুশি, আনন্দ আর এক ঝাঁক প্রাপ্তি। ভালোবাসা কাকে বলে জানেন? ভালোবাসা মানে শুধু ভালোবাসি বলা না। ভালোবাসা মানে কারো জন্য চুপচাপ অপেক্ষা করা, যখন জানেন সে হয়তো কোনো দিনই ফিরবে না। ভালোবাসা মানে তার সব দুঃখ নিজের মনে নিয়ে তার সামনে শুধু হাসি হাসা। ভালোবাসা মানে রাগ করলেও ছেড়ে না যাওয়া, অভিমান করলেও চোখে খুঁজে বেড়ানো সেই এক মানুষকেই। ভালোবাসা মানে পাবেন না জেনেও পাশে থাকার স্বপ্ন দেখা। ভালোবাসা মানে কাউকে এতটা গুরুত্ব দেওয়া যার কাছে নিজের অস্তিত্বটাই নেই, তবুও আফসোস না থাকা। ভালোবাসা কাকে বলে জানেন? যে সম্পর্কটা নামহীন, অথচ মানুষ এটাকেই মনে করে সবকিছু। এটাকেই ভালোবাসা বলে। তারা ভালোবাসতে পেরেছে, একে অন্যের জন্য অপেক্ষা করতে পেরেছে, এটা জেনেও যে হয়তো তাদের আর কখনোই দেখা হবে না, তাও তারা মনে অন্য কাউকে ঠাঁই দেয়নি। তাদের এই অকৃত্রিম ভালোবাসার সাক্ষী বহন করবে বৃষ্টিতে ভেজা কদমের গুচ্ছ, কলেজের ক্যান্টিন, চারপাশের রাস্তাঘাট, বেঞ্চি এবং তাদের সেই স্মৃতি মাখানো শহর। তাদের এই প্রেমের সম্পূরক হয়ে নামবে এক ঝাঁক বৃষ্টি, যে বৃষ্টির প্রতিটি ফোঁটা ধুয়ে মুছে নিয়ে যাবে সকল বেদনা, আত্মগ্লানি আর দুঃখ। কখনো নিজের করে পাবে না জেনেও কিশোরী মনেতে কেবলমাত্র তার বেপরোয়া বন্ধু জাংকুককেই ঠাঁই দিয়েছে।
নিজের ভালোবাসার আর্জি করে প্রত্যাখ্যান পেয়েও সে মন থেকে তাকে মুছে ফেলতে পারেনি, অপেক্ষা করে গেছে। হয়তো মুছে ফেলতে চেয়েছে অতীত, কিন্তু প্রতি ক্ষণে ক্ষণে তাকে ভাবিয়েছে জাংকুকের কথা। তার মন থেকে কখনোই সে জাংকুকের কথা মুছে ফেলতে পারেনি। জাংকুকও ভালোবেসেছে, প্রচন্ড রকম ভাবে ভালোবেসেছে তাকে। প্রতিটি বৃষ্টিকণা তাকে মনে করিয়ে দিয়েছে তের কথা। একগুচ্ছ কদম হাতে নিয়ে প্রত্যেক বর্ষায় সে অপেক্ষা করেছে তার আকাঙ্ক্ষিত মানুষটির জন্য। হয়তো কখনো দেখা মিলবে না জেনেও সে আশা ছাড়েনি, বিয়ে করেনি। সারা জীবন একটা মানুষকেই ভালোবেসে গেছে। তারাই সফল, তারা ভালোবাসতে পেরেছে। তাদের ভালোবাসা অকৃত্রিম, প্রকৃত।